সিরিয়া তুরস্কের স্থানীয় সময় সোমবার ভোরে 7.8 মাত্রার ভূমিকম্পটি আঘাত হানার পর যখন উদ্ধার কাজ শুরু হয় তখনও থেকে থেকে আফটারশকে কেঁপে উঠছে সেখানকার মাটি। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থার হিসেবে প্রথম 36 ঘন্টায় 112-এরও বেশি আফটারশকে কেঁপেছে ওই এলাকা। এই আফটারশক কি, এর ভয়াবহতাই বা কতটুকু, কেন হয় এই আফটারশক? মূল ভূমিকম্পকে বলা হয় মেইন শক, এরপর হয় আফটারশক, আর মূল ভূমিকম্পের আগে অল্প মাত্রার ভূমিকম্পকে বলা হয় ফোরশক। ভূবিজ্ঞানীদের মতে সাধারণত কোনো বড় ধরনের ভূমিকম্পের পর আরও বেশ কয়েকবার কম্পন হতে পারে, বেশ জোরালো হতে পারে সেগুলোর তীব্রতা। যে কম্পন অনেক সময় মূল কম্পনের তীব্রতা থেকেও বেশি হতে পারে। তুরস্কে প্রথম কম্পনের 11 মিনিটের মাথায় দ্বিতীয় কম্পন হয়, যার তীব্রতা ছিল 6.7। প্রথম কম্পনের 9 ঘন্টার মধ্যে তৃতীয় কম্পন হয়, যার তীব্রতা ছিল 7.5, আর কয়েক ঘন্টার ব্যবধানে চতুর্থ কম্পন হয়, যার তীব্রতা ছিল 5.9। এরপর একাধিকবার কেঁপেছে তুরস্কের মাটি, যার মধ্যে 30টি আফটারশকের তীব্রতা ছিল 4-এর বেশি। ভূবিজ্ঞানীদের মতে কোনো বড় ভূমিকম্পের পর যেসব আফটারশক হয় সেগুলোর স্থায়িত্ব কয়েক ঘন্টা, কয়েক দিন, এমনকি এদের সময় ব্যবধান কয়েক বছর পর্যন্ত হতে পারে। অনেক সময় মেইন শকে ফাটল ধরা স্থাপনা আফটারশকে ভেঙে পড়ে। এই আফটারশক ক্ষয়ক্ষতির পরিমাণকে আরও বাড়িয়ে তুলতে পারে। ভূমিকম্প হয়ে যাওয়া এলাকায় মানুষজন আফটারশক নিয়ে বেশ উদ্বেগ উৎকণ্ঠায় থাকেন। যেমন তুরস্কের প্রথম মূল ভূমিকম্পের উৎসস্থল ছিল ভূপৃষ্ঠ থেকে 17.9 কিলোমিটার গভীরে। পরের 7.5 মাত্রার উৎসস্থল ছিল ভূপৃষ্ঠ থেকে 10 কিলোমিটার গভীরে। একই জায়গায় একাধিকবার আফটারশক হয়। একটা জায়গায় ভূমিকম্প ঘটার কারণ একদিন বা 2 দিনে সৃষ্টি হয় না। পাত সঞ্চালনের ফলে শিলাগুলোর ওপর চাপ বাড়তে থাকে। অবস্থানের কারণেই মাটির নিচের প্লেটগুলো অনেক বছর ধরে স্থান পরিবর্তনের চাপে থাকে। একসময় চাপ সইতে না পেরে ভেঙে যায় শিলাগুলো, উঠে যায় একটা পাত আরেকটা পাতের ওপর বা পিছলে সরে যায় আনুভূমিকভাবে। এরপর অনেকগুলো ছোট ছোট ঝাঁকুনির মাধ্যমে প্লেটটি তার নতুন অবস্থানে থিতু হয়। এ কারণেই মূলত আফটারশকগুলো আসে। শুরুতেই বলছিলাম ফোরশকের কথা। কোনো জায়গায় বড় ধরনের ভূমিকম্প হওয়ার আগে যে ছোট ভূমিকম্প হয় সেটাই ফোরশক। তবে সব ছোট ভূমিকম্পের পর বড় ভূমিকম্প আসে না, তাই বড় ভূমিকম্প না আসা পর্যন্ত এই ফোরশককে চিহ্নিত করা যায় না।